আপনারা দেখছেন নিউজ নাইন, ভয় পাই না এগিয়ে চলি। লোকসভা নির্বাচন কিছুদিন পরেই, ভোটের প্রচারে নেমে পড়ার প্রস্তুতি সব দলের মধ্যে। নেতাজি ইনডোর স্টেডিয়ামে 24-এর লক্ষ্যে কর্মীদের প্রতি কি বার্তা ছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের? এদিন নেতাজি ইনডোরের মঞ্চ থেকে কৃষ্ণগড়ের সাংসদ মহুয়াকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে তিনি বলেন, মূর্খ বলেই এমন কাণ্ড করে, এদের এখন পরিকল্পনা মহুয়াকেও তাড়িয়ে দেওয়া। ব্যক্তিগত প্রশ্ন পুছা, महिला से व्यक्तिगत प्रश्न पूछने का अधिकार नहीं था। कौन सा हम लोगों ने वॉकआउट किया? तो पॉपुलर हो जाए तीन मास के जन्नो जेटा बाहर भेतरे बोलते सेटा बाहर बोलबे, रोज प्रेस करे बाहर बोलबे, हो गेल की जाया से मूर्ख ना होले केउ ए जिनिस करे। इलेक्शनेर तीन मास आगे आमादेर चारटे एमएलए के जेले भरे रेखेछे, भाबछे एइभाबे संख्याटाके कमिये दी। এবার থেকে আমাদেরও সিদ্ধান্ত, চুরির জন্য বদনাম দিয়ে ওরা যদি চারজনকে আমার জেলে রাখে, আমি তাহলে সিদ্ধান্ত নিচ্ছি আমার দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যা কেস আছে, খুনের কেস আছে, অন্য কেস আছে, আমি আটজনকে জেলে ভরবো। দেখে দাউদ ইব্রাহিম ভি যদি আজমগড় সে লড়েঙ্গে উত্তর প্রদেশ সে, তো মুঝে লাগতা হ্যাঁ কি 99% চান্স ইয়ে কি ও চুনাব জিত যায়। तो इसका मतलब यह है कि दाऊद इब्राहिम देशद्रोही नहीं। यदि ममता जी की यही थ्योरी सही है तो इसका मतलब ये नहीं है। जब ये देखा गया लॉगिन क्रेडेंशियल, जो कल से जो मीडिया में खबरें आ रही हैं वो तो काफ़ी अलार्मिंग है। वो ये कह रहा है कि एक ही व्यक्ति, केवल एक दर्शन हीरानंदानी को इसने मेल आईडी नहीं दिया, बेंगलोर से भी सेम डे सेम समय खोला जा रहा है जब महुआ यहाँ मौजूद है कलकत्ता में, दिल्ली से भी खोला जा रहा है, सैन फ्रांसिस्को अमेरिका से भी खोला जा रहा है। ये बहुत बड़ी कंस्पिरेसी है। दर्शन हीरानंदानी, अडानी, ये सब तो छोटी चीजें हैं। बेटिंग ऐप, चाइनीज कनेक्शन, देशद्रोहियों का कनेक्शन, जिस तरह से बड़े बड़े अखबार गार्डियन टाइप उनका इंटरव्यू ले रहे हैं और ये कह रहे हैं कि बहुत अच्छा काम कर रही है, कि काली को जो है वो कहती है कि काली सिगरेट पीती है, काली माता, और वो दारू पीती हैं और काली माता का जो है वो पूजा करते हुए नजर आती है, तो वो अपना एक अलग लाइफ स्टाइल है। और यदि ममता बनर्जी को इसी तरह के सांसद पसंद हैं तो उनको उनका सांसद मुबारक हो। और कांग्रेस और इंडी गठबंधन का इतिहास रहा है कि 2005 में जब पैसा लेके क्वेश्चन पूछने के चक्कर में जिस कांग्रेस पार्टी ने राजा राम पाल को बर्खास्त किया पार्लियामेंट से, लोकसभा से, उसी राजा राम पाल को 2009 में कांग्रेस ने टिकट दिया और उसको सांसद बनाकर लाया। तो ये इंडी गठबंधन का इतिहास रहा है, उनको भ्रष्टाचारी, उनको देशद्रोही, उनको दाऊद इब्राहिम जैसे लोग पसंद है। এদের প্ল্যান এখন মহুয়াকেও তাড়িয়ে দেওয়া, তাতে তো পপুলার হয়ে যাবে তিন মাসের জন্য, যেটা বাইরে ভেতরে বলতো সেটা বাইরে বলবে। বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট টিমের হারের দায় কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? প্রশ্নটি এখন পুরো দস্তর রাজনৈতিক হয়ে উঠছে। বিরোধীদের কটাক্ষতে সম্প্রতি রাহুল গান্ধী কটাক্ষ করে বলেন, খেলার দিন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন পাউনতি মোদী। মঙ্গলবার রাজস্থানের একটি নির্বাচনী প্রচার সভায় রাহুল বলেছেন, अच्छे भले हमारे लड़के वर्ल्ड कप जीत जाते। पनौती शब्दर अर्थ हलो अपया। राहुल मंतव्य जेर काटते ना काटते ढे एल মমতা বন্দ্যোপাধ্যায়ের कटाक्ष। विश्वकपे हार निये नेताजी इंडोरे राज्य मुख्यमंत्री बोलें, पापिष्ठरा उपस्थित छिलेन सेखाने। प्रश्न उठछे विश्वकपेर फाइनल मैचे उपस्थित थाकार जोन्नो केनो एत धरनेर अपवाद देवा होच्छे प्रधानमंत्रीके? इंडियन क्रिकेटाररा एत भालो खेललो, সব খেলায় জিতলো, আর পাপিষ্ঠরা যেখানে গেল সেইখানে গিয়ে ভরাডুবি হলো। ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংকারেতে হতো আমরা জিততাম। আমাদের ছেলেমেয়েরা এত ভালো খেলাধুলায় সব গেরুয়া পরিয়ে দিয়েছে, বুঝুন, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না, প্লেয়ারদের আপত্তিতে সেটা খাটেনি, তাও দেখবেন নীলের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিয়েছে, গেরুয়া লাগিয়ে দিয়েছে। পাপিষ্ঠরা যেখানে যাবে সেখানে মনে রাখবেন, পাপে কখনো বাপেরেও ছাড়ে না, এটা একটা প্রবাদে আছে। मुझे बहुत दुख और बड़ा खेद है कि ममता बनर्जी जी जो हमारे प्लेयर्स हैं उनके ऊपर भी गंदी राजनीति कर रहे हैं। हमारे इन खिलाड़ियों ने अपनी बेस्ट परफॉर्म किया,
11 में से 10 मैच जीते, और इलेक्शन ये नहीं है, ये गेम है जो क्रिकेट है, ये बैट और बल्ले से खेली जाती है, झूठ बोलकर वोटें नहीं ली जाती यहां पे। उन्होंने अपनी मेहनत करी और इंग्लैंड ऑस्ट्रेलिया भी एक मेन अच्छे प्लेयर है, वो भी खेल रहे थे, और कोई जीतेगा कोई हारेगा। उसको अब पार्टियों के नाम पर बांटना, स्टेट्स के नाम पर बांटना, अब मानसिकता ये आगे ममता जी की कि गुजरात के लोग बुरे हैं, वहां पे मैच हुआ है तो हार गए, बंगाल में होता तो हम जीत जाते। मतलब आपने क्रिकेट को भी बंगाल और गुजरात के अच्छे और बुरे लोगों में बांट दिया। पनौती, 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 वो अच्छा भला वहां पे, अच्छा भला हमारे लड़के वहां पे वर्ल्ड कप जीत जाते, वो वहां पे पनौती हरवा दिया। जाति धर्म संप्रदाय के नाम पर बांटकर अंग्रेजों की तरह सत्ता हथियाने के हर तरह के प्रयास करती है। कभी मोदी जी को घटिया से घटिया शब्दों का प्रयोग करके, केवल एक व्यक्ति ने देश के प्रधानमंत्री के खिलाफ उस तरह की टिप्पणी करना अपने आप में एक आपत्तिजनक बात है। लेकिन जितनी बार इन्होंने मोदी जी के ऊपर कीचड़ उछाला, उतने ही निखर कर मोदी जी बाहर आए, उतना ही जनता का और समर्थन मिला है। देखिए बहुत जरूरी होता है, क्योंकि उस टाइम पर हम मैच हार चुके थे, और जब आपके प्राइम मिनिस्टर जब वहां पे आके आपको प्रोत्साहन देते हैं, तो वो एक अलग ही एक कॉन्फिडेंस होता है कि देश का जिम्मेदार आदमी आपके साथ आया है, आपके सहानुभूति दे रहा है, वो बहुत जरूरी होता है। क्योंकि उस टाइम मॉरल वैसे ही डाउन होता है, और जब ऐसे ऐसे मोमेंट में कोई आपका पीएम जैसे इंसान सामने खड़ा है और वो ऐसे बोल रहा है, कॉन्फिडेंस दे रहा है, तो वो एक अलग ही चीज़ हो जाती है, कॉन्फिडेंस बिल्ड करती है। मुझे लगता है ये बहुत बड़ा पार्ट है। नेताजी इंदोरे दलियों सभाय जोग दिए राज्य मुख्यमंत्री तथा तृणमूल कांग्रेस सुप्रीम মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি রেশন দুর্নীতিতে গ্রেফতার হওয়ায় জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে মন্তব্য করলেন তিনি। তিনি বলেন যে জেলে গেছে জ্যোতিপ্রিয়, বিশ্বাস করি না বালু চোর। এইসবের পিছনে বিজেপির চক্রান্ত রয়েছে বলে দাবি করেন তিনি। পাশাপাশি তিনি বিজেপির উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে তারা তৃণমূলের চারজনকে গ্রেফতার করলে তৃণমূল ওদের আটজনকে গ্রেফতার করবে। এই মন্তব্যের পরেই কার্যত সরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলেই। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী জানিয়েছেন তিনি মমতার নামে এই মন্তব্যের জন্য এফআইআর করবেন। ববি সেদিনকে আমায় বলছিল, দিদি আমার কোমরটায় খুব ব্যথা হচ্ছে। বললাম কেন? বলে যে মার খেয়েছি, ডান্ডার পর ডান্ডা খেয়েছি, বক্সিদা ডান্ডার পর ডান্ডা খেয়েছে, বালুকে নিয়ে গেছে জেলে ডান্ডার পর ডান্ডা খেয়েছে, এরা অনেক ডান্ডা খেয়েছে, অনেক লড়াই করেছে, আমার অনেক লড়াইয়ের সাথী মনে রাখবেন, আমি বিশ্বাস করি না এরা চোর। আমাদের চারটে এমএলএকে জেলে ভরে রেখেছে, ভাবছে এইভাবে সংখ্যাটাকে কমিয়ে দিই। এবার থেকে আমাদেরও সিদ্ধান্ত, চুরির জন্য বদনাম দিয়ে ওরা যদি চারজনকে আমার জেলে রাখে, আমি তাহলে সিদ্ধান্ত নিচ্ছি আমার দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যা কেস আছে, খুনের কেস আছে, অন্য কেস আছে, আমি আটজনকে জেলে ভরব। যদি কোনো লোক আপনাদের সাথে জয়েন করতে চায়, আপনারা ফেলে রাখবেন না, যত পারেন নিয়ে নেবেন যদি ভালো লোক হয়, ঠিক আছে? তার কারণ হচ্ছে এটা আপনাদের কর্তব্য, অনেক সময় আপনারা করেন না, একটা কথা বললে বসে থাকেন, কখন কে পারমিশন দেবে? আমি বলে যাচ্ছি, বক্সিদা এখানে আছে, বক্সিদার থেকে পারমিশন নেবেন। অভিষেকের চোখটা একটু প্রবলেম হয়েছে, ও হসপিটালে এখন গেছে, ও ভীষণ মানে ওই ব্লাড বেরিয়েছে ভীষণ চোখের থেকে, ও অ্যাক্সিডেন্ট আপনারা জানেন, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে এসছে। নজর রাখবেন, গাড়িগুলো লক্ষ্য রাখবেন, অনেক সময় সেন্ট্রাল এজেন্সির গাড়িতে করে টাকা সাপ্লাই হয়, টাকা আমদানি হয়, ভয় পাবেন না, রুখে দাঁড়াবেন, মেয়েদের দিয়ে সামনে দিয়ে কাজ করাবেন, ছেলেরা পেছনে থাকবেন। এদের প্ল্যান এখন মহুয়াকেও তাড়িয়ে দেওয়া, তাতে তো পপুলার হয়ে যাবে তিন মাসের জন্য, যেটা ভেতরে বলতো সেটা বাইরে বলবে, রোজ প্রেস করে বাইরে বলবে, হয়ে গেল। কি যায় আসে, মূর্খ না হলে কেউ এই জিনিস করে? ইলেকশনের তিন মাস আগে আমাদের চারটে এমএলএকে জেলে ভরে রেখেছে, ভাবছে এইভাবে সংখ্যাটাকে কমিয়ে দিই,
এবার থেকে আমাদেরও সিদ্ধান্ত, চুরির জন্য বদনাম দিয়ে ওরা যদি চারজনকে আমার জেলে রাখে, আমি তাহলে সিদ্ধান্ত নিচ্ছি আমার দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যা কেস আছে, খুনের কেস আছে, অন্য কেস আছে, আমি আটজনকে জেলে ভরব। কখনো পুলিশের মুখে আঠা ছুঁড়ে দিচ্ছে, কখনো মারছে, পুলিশ সহ্য করছে। পুলিশকেও আমি বলবো পুলিশ পুলিশের কাজ নিয়ে লাজ লজ্জা কিছুই নেই মমতা ব্যানার্জি ও তার কোম্পানির, মুখ থাকলে তো মুখ পড়বে। এরা মনে করে যে এটা এদের পৈতৃক সম্পত্তি, ব্যানার্জি পরিবারের সম্পত্তি। এরা সংবিধানের চারটে স্তম্ভের কাউকেই মানতে চায় না, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি। ধর্মতলায় বিজেপির সভায় অনুমতি পাওয়ার পর কটাক্ষ শুভেন্দুর। লজ্জা কিছু নেই মমতা ব্যানার্জি এবং তার কোম্পানির, এদের মুখ থাকলে তো মুখ পড়বে। এটা একেবারে এরা ভেবেছিল একটা সরকার চলে সংবিধানের উপরে, তার কিছু নিজস্ব নিয়ম নীতি থাকে। এরা মনে করে যে এটা ওদের প্যাটার্নাল প্রপার্টি, ব্যানার্জি পরিবারের সম্পত্তি। এরা ভারতবর্ষের ডেমোক্রেসি, কনস্টিটিউশনের যে চারটে মেন পিলার, সেখানে ল মেকার, ব্যুরোক্রেসি, মিডিয়া, জুডিশিয়ারি, এরা কাউকে মানতে চায় না। এ তো স্বাভাবিকভাবে যেটা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ জাজমেন্ট দিয়েছেন তাকে আমি স্বাগত জানাবো, এবং এক যাত্রায় কখনো পৃথক ফল হতে পারে না। যদি পাবলিক প্লেসে প্রোগ্রাম বন্ধ হয় সব পার্টিরই বন্ধ হবে, আর যদি পাবলিক প্লেসে প্রোগ্রাম অনুমোদন পায় সব রাজনৈতিক দলেরই অনুমোদন থাকবে, এবং সেক্ষেত্রে নিশ্চিতভাবে কিছু নিয়ম নীতি, কিছু শৃঙ্খলার প্রশ্ন থাকে, সেটা মেনেই করবে। আমরা সেটা করতে চাই, তাই আমাদের দুবার, প্রথমে আমরা কলকাতা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, দুবার রিজেক্ট হয়েছে। সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট আমাদের পক্ষে গেছে, ওরা ডিভিশন বেঞ্চে গেছিল, ওরা হেরেছে, এবং প্রধান মাননীয় প্রধান বিচারপতির আজকের জাজমেন্ট এবং পর্যবেক্ষণ, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের ক্ষেত্রে এবং ভারতবর্ষের বহুদলীয় গণতন্ত্রের ক্ষেত্রে এবং আমাদের রাজনৈতিক স্বাধীনতা, বাক স্বাধীনতা, মানে আমাদের যা সংবিধান দিয়ে গেছেন ডক্টর ভীমরাও আম্বেদকর, এটাকে প্রোটেক্ট করেছেন, এটা প্রোটেক্ট করার কাজ জুডিশিয়ারির, এটা তারা করেছেন। তৃণমূল কংগ্রেসের চুরির জন্য সাধারণ মানুষকে বঞ্চিত হতে হচ্ছে। ম্যাক্সিমাম চুরি করেছে তৃণমূল নেতারা, 1,35,00,000 জব কার্ড ভুয়ো হিসেবে বেরিয়েছে। মন্তব্য সুকান্ত মজুমদারের। তৃণমূল কংগ্রেস এটা নিচে প্রচার করে এরকম, কিন্তু বাস্তবিকতা হচ্ছে সাধারণ মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসের চুরির জন্য সাধারণ মানুষকে বঞ্চিত হতে হচ্ছে। এই বঞ্চনার সংখ্যা খুব কম, ম্যাক্সিমাম চুরিটা করেছে তৃণমূল নেতারা, 1,35,00,000 জব কার্ড ভুয়ো হিসেবে বেরিয়েছে। তো প্রথমে তো মুখ্যমন্ত্রীকে জবাব দিতে বলুন না, এই ভুয়ো জব কার্ডে তো টাকা উঠেছে, এই টাকাটা তো আমার পৈতৃক সম্পত্তি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি নয়, এই টাকাটা তো জনগণের এক্সচেকারের টাকা, ট্যাক্সের টাকা। এই টাকাটা যে এত বছর ধরে ভুয়ো জব কার্ডে তোলা হলো, এই টাকাটা কার কাছে গেল? হোয়েদার ইট ইজ এ ক্রাইম অর নট, এই যে চুরি হলো এটা তো চুরি, এই চুরিটা ক্রাইম কি ক্রাইম না? ক্রাইম হলে তো FIR হওয়া উচিত, অ্যারেস্ট হওয়া উচিত, কেন হলো না? FIR করতে বলুন, অ্যারেস্ট করতে বলুন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব টাকা ছেড়ে দেওয়ার জন্য। দেখুন, গরিব মানুষরা টাকা যাতে পায় তার জন্য আমরা সমস্ত রকম চেষ্টা করব, এটুকু আপনাদের সামনে আমি আশ্বস্ত করছি। কিন্তু সেটার ডিমার্কেশন হওয়া দরকার যে কারা গরিব মানুষ। যে তৃণমূল নেতারা বাড়িতে 200-500 জব কার্ড লুকিয়ে রাখে এবং প্রতি মাসে টাকা তুলতো জব কার্ড থেকে, তার টাকা তো পাওয়া উচিত না। সেই অ্যাকাউন্ট, সেই নামগুলো হয়তো গরিব মানুষের হতে পারে, টাকাটা যায় ওই তৃণমূল নেতার পকেটে, বইগুলো তার কাছে থাকে, ব্যাংকের বই তার কাছে থাকে। গ্রামের মানুষকে জিজ্ঞেস করুন, তারা সাক্ষী দেবে যে হ্যাঁ এরকম হয়। কত ঘন্টা আপনাদের প্রমাণ লাগবে? আমরা প্রমাণ এনে দেবো। প্রধানমন্ত্রী আবাস যোজনা, আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দেবো ভুয়ো পাকা বাড়ির মালিক প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে। আমি আমার নিজের শহরে প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান, তাতে আমি দেখেছি, যখন আমি সাংসদের দায়িত্ব শুধু সামলাতাম, লাইভ ভিডিও আছে আমার পেজে, বাড়ি দেখিয়ে দিচ্ছি, তিনতলার উপরে ঠাকুরঘর করেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে, নাম আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই জন্য তো মাননীয় প্রধানমন্ত্রী জনগণের টাকা তো খরচ করবে না, সাধারণ গরিব মানুষ যেন বঞ্চিত না হয় তার দায়িত্ব বিজেপির, বিজেপি দেখবে। সেটা
আটজনকে জেলে পুরবো। দম থাকলে সুকান্ত মজুমদার দিয়ে শুরু করুন। আমি চ্যালেঞ্জ করছি ওনাকে, গতকালও চ্যালেঞ্জ করেছি। আপনার যদি পুলিশ এদের দম থাকে, আপনার দম থাকে, সুকান্ত মজুমদারের স্থাবর অস্থাবর সম্পত্তি, আমার বাবা মা স্ত্রী যারা আমার সাথে থাকেন তাদের সম্পত্তির হিসেব নিন, দম থাকলে ময়দানে আসুন, আর আপনার পরিবারের সম্পত্তির হিসেব বের করুন। আমরা বঞ্চিতদেরকে বলছি আমাদের যেখানে স্ট্রিট কর্নার হবে সেখানে আপনারা এসে মাননীয় প্রধানমন্ত্রীকে কমপ্লেন করুন। আমরা চিঠি তৈরি করে দিচ্ছি তাদেরকে, তারা নাম ঠিকানা লিখে যে আমি প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়ার যোগ্য, কিন্তু আমাকে আবাস যোজনা দেওয়া হয়নি, কারণ আমি তৃণমূল নেতাকে 21 জুলাই কি যানজট হয় না, সেদিন কি সুগন্ধ বেরোয় নাকি, তাই আমাদেরটা কি ঐতিহাসিক নয়, ওনাদেরটা ঐতিহাসিক, আমাদেরটা ঐতিহাসিক নয়, কোন যুক্তিতে, আর্কিমিডিসের ল অনুসারে না কোপার্নিকাসের ল অনুসারে, বোঝান আমাকে। মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের নেতা প্রশাসনদেরকে বলে বোঝান না, আইনস্টাইনের E=mc² অনুসারে না নিউটনের সূত্র অনুসারে যে ওনাদেরটা ঐতিহাসিক আমাদেরটা ঐতিহাসিক নয়, ওটা কোনোভাবেই তো ঐতিহাসিক নয়। গুলি খেয়েছিল কংগ্রেসের লোকেরা, সভা প্রধানমন্ত্রী কি ফসল বীমা যোজনা রাজ্য সরকার লাগু হতে দেয়নি, তাদের বক্তব্য, তাদের বক্তব্য এবং লোকসভাতে দাঁড়িয়ে ওনাদের সাংসদরা বলেছে যে উই হ্যাভ মাচ বেটার অপশন ইন ওয়েস্ট বেঙ্গল, ইন দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল উই হ্যাভ ইন্ট্রোডিউস আওয়ার ওন পলিসি, ইন্স্যুরেন্স পলিসি ইন দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, সম্ভবত সৌগত রায় তার ভাষণে বলেছিলেন। এখন রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন, আমরা তো বলছি যে কেন্দ্রের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সেটা লাগু করুন, এরা তো লাগু করতে রাজি নয়। আমাদের আয়ুষ্মান ভারত যোজনা লাগু করতে রাজি নয়। এরপরে বিশ্বকর্মা যোজনা মাননীয় প্রধানমন্ত্রী আনছে, এটা এত ভালো প্রকল্প, সেটাতেও কিভাবে বাধা দেওয়া যায়, তার চেষ্টা চলছে। লোকসভা ভোটের আগে কার্যত দলবদলের দরজা খুলে দিলেন তৃণমূল নেত্রী। যদি ভালো কেউ আপনাদের সঙ্গে যোগ দিতে চান তাহলে ফেলে রাখবেন না, ভালো লোক হলে যত পারবেন নিয়ে নেবেন, বক্ষিদার থেকে অনুমতি নিয়ে নেবেন। নেতাজি ইন্ডোর সভা থেকে বার্তা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী এটা আগে থেকেই জানতেন, ক্রিমিনালরাই এখন দলের নেতা, ভালো লোকেরা নয় মন্দ লোকেরা। এখন উনি বুঝে গেছেন, উনি ধরা পড়ে গেছেন, মন্তব্য সিপি ঠিক লোকেরা নয়, ভুল লোকেরা, ভালো লোকেরা নয় মন্দ লোকেরা, যারা নানাবিধ ভাবে লুঠের কাজে যুক্ত যত বেশি তারা তত বড় নেতা। আমরা যে কথাটা বলতাম, যত বড় চোর তত বড় নেতা তৃণমূলের, এটা সবাই জানেন, মুখ্যমন্ত্রীও জানতেন, কিন্তু এখন উনি বুঝে গেছেন যে উনি ধরা পড়ে যাচ্ছেন। সেই কারণে ওনার মুখে মাঝে মধ্যে সাধু সাধু কথা বলতে হয়, যেহেতু উনি ধরা পড়ে গেছেন, আমি সবার জন্য আছি, পুরনোদের জন্য আছি, ভালোদের জন্য আছি। উনি বুঝতে পারছেন যারা তৃণমূল দলটা তৈরি করেছিল তারা এখন সবচাইতে বেশি প্রাপ্ত, যারা লুঠেরা তারা এখন দলের নেতা, এটা মানুষ মনে করেছেন, বুঝতে পারছেন, এবং উনি জানেন, খবর পাচ্ছেন, গ্রামে গ্রামে কার্যত তৃণমূল দলটা টিকে আছে পুলিশের জন্য। পুলিশ সরে গেলে তৃণমূলের নেতারা যে এখন যা নেতা হয়েছে এর অর্ধেক বাড়ি থেকে তাদের সরে যেতে হবে, বাড়ি থাকতে পারবেন না, এমন চারপাশে পরিবেশ করে রেখেছেন। সেই কারণে ধামা চাপা দেওয়ার জন্য, যেহেতু মানুষ টের পেয়েছে বিভ্রান্ত করার জন্য, বক্সিটা দেখে দেখে দেবেন ভালো লোকেরা ফেরত আসবে, এই কথাটা করে বলতে হচ্ছে। কারণ উনি যে ভাড়া পড়ে গেছেন, দলটার যে চেহারা কি এটা মানুষ যে বুঝে গেছে, কার্যত লুঠেরাদের দল এটা স্পষ্ট হয়ে যাওয়াতে এইরকম একটা বার্তা দিয়ে কোন রকমের ম্যানেজ করার চেষ্টা করছেন, তাতে বোধ হয় আর হবে না। এখন পুলিশ এবং প্রশাসনের লোকেরা, বিডিও এবং ওসি একমাত্র তার উপরে ভরসা করে তৃণমূলটা টিকে আছে, কারণ তৃণমূল দলটা হাল সত্যি খারাপ, যত বড় চোর তত বড় নেতা। এখন লোকে টান পড়েছে, সেই কারণের জন্য এখন লোক খুঁজে বেড়াচ্ছে, তার মানে তৃণমূলটাতে যে পুরো চোরে ভরে গেছে, ভালো লোক বলতে তৃণমূলে যে কিছু নেই মমতা ব্যানার্জির বক্তব্য থেকে পরিষ্কার, ভালো লোক খোঁজার জন্য এখন লোক লাগাতে হচ্ছে, কার্যকর্তাদের লাগাতে হচ্ছে। তো ভালো লোক আসবে কোথেকে? খারাপ লোকের সমাবেশ, খারাপ লোকের ডাকে কখনো ভালো লোক আসে? এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূলের অবস্থা যে দিন প্রতিদিন খারাপ হচ্ছে, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায় স্পষ্ট বোঝা যাচ্ছে।
ধন্যবাদ। রাজ্যের একাধিক ক্ষেত্রে দুর্নীতিতে অভিযুক্ত হয়ে গ্রেফতার হয়েছেন তৃণমূলের কংগ্রেসের দলের মোট চারজন বিধায়ক। সম্প্রতি র‍্যাশন দুর্নীতিতে গ্রেফতার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, এখন তিনি জেলে রয়েছেন। কার্যত ব্যাকফুটে তৃণমূল কংগ্রেস। এই অবস্থায় হাল ধরলেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় একটি দলীয় সভাতে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেন যে বিজেপি চক্রান্ত করে আমাদের চারজনকে গ্রেফতার করেছে, আমরা ওদের আটজনকে গ্রেফতার করব। এই হুঁশিয়ারি শুনে পাল্টা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে মমতার নামে এফআইআর করব। আমাদের চারটে এমএলএকে জেলে ভরে রেখেছে, ভাবছে এইভাবে সংখ্যাটাকে কমিয়ে দিই। এবার থেকে আমাদেরও সিদ্ধান্ত, চুরির জন্য বদনাম দিয়ে ওরা যদি চারজনকে আমার জেলে রাখে, আমি তাহলে সিদ্ধান্ত নিচ্ছি আমার দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যা কেস আছে, খুনের কেস আছে, অন্য কেস আছে, আমি আটজনকে জেলে ভরব। মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করব এবং জুডিশিয়ারিতে বলবো এই রাজ্যের সরকার প্রশাসন কার হাতে আছে। এই কথা বলার জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুনির্দিষ্ট থানায় এফআইআর হবে। চক্রান্ত করছেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম যে থানা, হেয়ার স্ট্রিট থানা, ওই থানাতে আমি এফআইআর করবো না। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, বিশ্বকাপ ফাইনাল যদি কলকাতায় হতো তাহলে ইন্ডিয়া জিততো, সব গেরুয়া করে দিয়েছে ওরা। জি, রাষ্ট্রবিরোধী কথা, রাষ্ট্রবিরোধী কথা, অ্যান্টি ন্যাশনাল, এর বিরুদ্ধে ইউপিএ ইউএপিএ লাগানো উচিত মমতা ব্যানার্জির। অভিষেক আজকে ছিলেন না নেতা ইন্ডোরের সভায়, ওটা মানবিমান চলছে। দিল্লি চলো ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এসব কৌশল। দিল্লি চলো ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ডিসেম্বরে তিনি আবার ডিসেম্বরে যাবেন দিল্লিতে, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে যাবেন। জান না রাজঘাটে গেছিল, দিল্লি পুলিশ কি দিয়েছে, কৃষি ভবনে ঢুকে বসেছিল, চ্যাংদলা করে দৌড় দেখছিলেন না, রাজঘাটে দৌড় দিচ্ছিলেন, আবার যান দৌড় করাবো বলছে বিজেপি। আর উনি দিল্লি যাওয়ার আগে এবার জয়নগর থেকে ঘুরে যান না, যে মুসলমানরা ভোট দিয়ে আপনাকে মুখ্যমন্ত্রী করেছে, আপনি বকটুইতে পুড়িয়েছেন মুসলমানদের, আর এখানে মুসলমানদের বাড়ি পুড়িয়েছেন। মুসলমান ভোট না দিলে আপনার বাপের চোদ্দ পুরুষের শ্রাদ্ধ ছিল না আপনি মুখ্যমন্ত্রী হন, আর মুসলমানদের প্রতিদিন প্রতিদান দিয়েছেন আপনি কি করে। মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রর পাশে দাঁড়াচ্ছেন, বলছেন ওরা বোকা, মহুয়াকে বাইরে করতে চায়। এতদিন মহুয়া ভেতরে বলতে, এবার বাইরে বলবে আমরা সবাই চোর। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে সবসময় ওনার মুখে কোনো না কোনো কটাক্ষ, কোনো না কোনো কথা শোনা যায়। ইডি সিবিআই কে এত ভয় কেন শুভেন্দু? দড়ি ধরে মানটান, হীরক রানী হবে খান খান। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, রাজ্যপাল রাজ্যপাল রাজ্য সরকারের টাকায় কালারফুল জীবনযাপন করছে, মনোনীত ব্যক্তি রাজ্যপাল দিতে হবে। শুক্রবার সকাল সকাল বাংলার প্রথম সারির অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন একটি ভিডিও। প্রেগনেন্সির শেষ পর্যায়ে এসে কিভাবে যোগ তাকে সুস্থ এবং অ্যাক্টিভ রাখছে, হয়তো আর কিছুদিনের মধ্যেই সন্তানের ভূমিষ্ঠ হবার খবর শোনাবে তারকা দম্পতি। তারই মধ্যে শুভশ্রী প্রেগনেন্সির ওয়ার্কআউট রীতিমতন ইন্সপিরেশন যোগাচ্ছে। মাস দুয়েক আগেই তাকে রীতিমতন ওয়েট ট্রেনিং করতে দেখা গিয়েছিল, এবার নেটিজেনদের মন জয় করে নিল শুভশ্রীর যোগাসনের ভিডিও। কিছুদিন আগেই শুভশ্রী পোস্ট করেছিলেন তার স্বাদের অনুষ্ঠানের ছবি, ভক্তরাও তাতে অফুরন্ত ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। দ্বিতীয়বার মা বাবা হতে চলেছেন শুভশ্রী এবং রাজ, আর কয়েক সপ্তাহের অপেক্ষা মাত্র। গর্ভাবস্থা দারুণ উপভোগ করছেন অভিনেত্রী শুভশ্রী। মেঘনা গুলজারের ছবি মানেই দর্শকের আশা অনেকটাই বেড়ে যায়। মেঘনা গুলজারের ছবি মানেই পর্দায় টান টান চিত্রনাট্যের সফল পরিবেশনা, তার ছবি ফ্লপের খাতায় যায় না। অন্তত শেষ কিছু ছবি তো রীতিমতন হইচই তৈরি করেছে। ফিল্ড মার্শাল স্যাম মানেক্স নিয়েও দর্শকের মধ্যে বাড়ছে আশা।
তারই প্রমোশনে ভিকিকে নিয়ে অমৃতসরে গিয়েছিলেন মেঘনা। রাতে মুম্বাই যখন ফিরলেন এয়ারপোর্টে লেন্সবন্দি হলেন তারা। ছবির ট্রেলার ইতিমধ্যেই 3,78,00,000 ভিউ পেরিয়েছে। তুমুল প্রশংসিত ভিকি কৌশলের অভিনয় এই ছবি রণবীর কাপুরের অ্যানিমাল সিনেমার সঙ্গে ক্লাশ করবে। তবে দুই ছবির দর্শক মহল একেবারেই আলাদা, তাই অনেকেই মনে করছেন যে দুটি ছবি একই দিনে মুক্তি পেলেও দুটোর ভালো ব্যবসা করবে। এখন শেষমেশ কে বাজি মাত করে সেটাই দেখার। আপনারা দেখছেন নিউজ 9, ভয় পাই না এগিয়ে চলি।